বেঁচে যাওয়া চিকেন গরুর মাংস হোক বা মুরগির মাংস সেটা দিয়ে এত মজার রেসিপি হয়, সেটা আমার রেসিপি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর কালার হয়েছে, অবশ্যই কালার দিয়ে বোঝা যাচ্ছে কত টেস্ট হয়েছে, একদম গ্রেভি গ্রেভি ঝোল হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনার সাথে দেখাবো বেঁচে যাওয়া চিকেন দিয়ে কীভাবে আরও একটু দুর্দান্ত রেসিপি করবেন। এখানে গতকাল রাতে এসেছিলাম, তো কিছু চিকেন দিয়েছিল, আমার ওগুলো বেঁচে গিয়েছিল, সেই চিকেনগুলো নিয়েছি আর নিয়েছি কিছু আলুকে ঠিক এভাবে কিউব করে এভাবে কেটে নিয়েছি। তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে অল্প চিকেন দিয়ে আপনি সুন্দর একটা রেসিপি তৈরি করবেন। গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, এবার কেটে রাখা আলুগুলো সব দিয়ে দিব হাফ টিস্পুন লবণ, টিস্পুন হলুদের গুঁড়ো। আলুগুলো আমি ভেজে নিয়েছি, এখন সবগুলো তুলে নিচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে রসুন পেস্ট, একদম সামান্য পরিমাণে আদা পেস্ট। মশলাটা খুবই কম ইউজ করবো, কারণ যেহেতু চিকেন আগে রান্না করা ছিল। দিব হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখানে আমি কোনো ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো ইউজ করবো না, তো সর্বশেষে আমি একটা মশলা ইউজ করবো, সেটা দেখতে থাকুন। এখন সবগুলো চিকেন আর আলুগুলো দিয়ে দিচ্ছি, এখন খুব ভালো করে আমি এগুলো কষিয়ে নেবো। আবার এখন আমি এখানে একা পানি অ্যাড করে দিব। আমার চিকেনটা কত সুন্দর কালার এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি ঘরে বানানো মাংসের মশলা, এটা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে আর খুব স্পাইসি ভাবও আসে। যদি আপনারা এই মশলা রেসিপি জানতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন আমি নেড়ে ঢেকে রেখে দিব। এই যে আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, ধুয়ে দিচ্ছি। এভাবে আমি আর 10 মিনিট রান্না করে নিব, ঠিক 10 মিনিট পর এসে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আজকের রেসিপি। চিকেনের রেসিপিটা আমার অলমোস্ট ডান। দেখেন কত সুন্দর হয়েছে, একদম আলুগুলো একদম ওর মতো গলে গিয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি, রেসিপি ট্রাই করবেন, অনেক বেশি ভালো লাগবে। আর অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।